আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই পর্যন্ত দেখে গেস করুন তো আমি কি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, হয়তো আপনারা ঠিকই ধরেছেন। আমি রান্না করছি খুবই সহজ রেসিপিতে ম্যাকারনি আর স্টিক নুডলস মিক্স করে সব সময়ের মতো যেভাবেই করি খুবই সহজ রেসিপিতে। ভেজিটেবল হিসেবে আজকে অ্যাড করেছি শুধু গাজর আর দিয়েছিলাম ডিম। আর যদি বাসায় ধনেপাতা থাকে সবসময় ধনেপাতা অ্যাড করার ট্রাই করি, এতে স্মেলটা খুব সুন্দর আসে। আর ধনেপাতা দিলে আমার কাছে মনে হয় যে কোনো মেনুর টেস্ট চেঞ্জ হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।